আজকে আমরা এখন চলে এসেছি ক্রাং সুরি ফলসের এখানে, আর আমরা এখানে স্নান করতে নেমে গেছি। একটা গাছের রুট দিয়ে পুরো ব্রিজ তৈরি হয়ে গেছে, সেরকম টাইপের একটা জায়গায় আমরা যাবো। গাছের শিকড় একটার সাথে একটা জড়িয়ে কিভাবে একটা রুট ব্রিজ তৈরি হয়েছে। এটা এশিয়ার মধ্যে ক্লিনেস্ট ভিলেজ, মানে সবথেকে পরিষ্কার ভিলেজ এশিয়ার মধ্যে। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুমনপায়েল লাইভ উইথ প্যাশন চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা ভীষণ এক্সাইটেড, কারণ আজকে আমরা এখন চলে এসেছি ক্রাং সুরি ফলসের এখানে, আর আমরা এখানে স্নান করতে নেমে গেছি। সবাই দেখো অলরেডি স্নান করতে শুরু করে দিয়েছে। কি অসাধারণ একটা মোমেন্ট, দারুণ মজা করবো আজকে। ট্রিপের আমাদের শেষ দিন, ফাটিয়ে মজা করব, তাই জন্য হতে চলেছে ভিডিওটা ফাটাফাটি। এছাড়া আমরা অনেক জায়গায় ঘুরবো, সেগুলো তোমাদেরকে দেখাবো। এক্স্যাক্টলি, ইনফরমেশন তো থাকবেই আমাদের লাইফ উইথ প্যাশন চ্যানেলে, যেরকম আমাদের সুমন পায়েল ব্লগ চ্যানেলে আমাদের ডেলি যে মস্তি করছি, মজা করছি, আনন্দ করছি, সেগুলো সব আছে। কিন্তু আমাদের লাইফ উইথ প্যাশন চ্যানেলে যেরকম একদম ইনফরমেশন থাকে সেরকমই থাকবে। তো এই ভিডিওটাও ইনফরমেটিভ হতে চলেছে, তাই না? একদম স্কিপ না করে ভিডিওটা। আমরা এখন চলে এসেছি পিনুসলার কাছে একটা দারুণ জায়গাতে। আমরা একটা রুট ব্রিজের ট্রেক করব, মানে একটা গাছের রুট দিয়ে পুরো ব্রিজ তৈরি হয়ে গেছে, সেরকম টাইপের একটা জায়গায় আমরা যাব। এখানে রিওয়াই ভিলেজ আছে, সেখান থেকে রিওয়াই রুট ব্রিজের দিকে যাব, তাই না? এখন লিভিং রুট ব্রিজের রাস্তা দিয়ে যাচ্ছি, আর একটা ছোট্ট গ্রামের মধ্যে দিয়ে আমরা হেঁটে হেঁটে সবাই যাচ্ছি। চলে এসেছি ওই জায়গাটা যেখানে গাছের শিকড় একটার সাথে একটা জড়িয়ে কিভাবে একটা রুট ব্রিজ তৈরি হয়েছে। যতটা সম্ভব তোমাদের কাছ থেকে দেখানোর আমি চেষ্টা করছি। সামনে একটা দারুণ ঝর্ণা আছে, চলে এসেছি, মানে বিশাল বড় ঝর্ণাটা। আমরা এখন পৌঁছে গেছি মাওলিনলং ভিলেজে, আর এটা এশিয়ার মধ্যে ক্লিনেস্ট ভিলেজ, মানে সবথেকে পরিষ্কার ভিলেজ এশিয়ার মধ্যে। মানে দেখেও ভালো লাগছে যে ইন্ডিয়ার মধ্যে এত পরিষ্কার ভিলেজ আছে, আর আমাদের বাঙালিদের স্পেশালি শেখা উচিত, ঠিক আছে, যে কীভাবে পরিষ্কার মেনটেন করা যায়। সত্যি তাই, সত্যি তাই। এখানে 300 টাকা মেনটেনেন্স ফি নিচ্ছে, মানে ইমাজিন করা যায় যে এত ক্লিনেস্ট ভিলেজ মানে করে রাখে। মানে হ্যাটস অফ টু দ্য লোকাল ভিলেজ পিপল। হ্যাঁ, তাই না? দেখতে কত সুন্দর লাগে, কত ভালো লাগে। আমাদেরও উচিত শেখা, সত্যি উচিত শেখা। এই ভিলেজে এসে এটাই শিখবো আমরা, যে কিভাবে পরিষ্কার রাখতে হয়। হ্যাঁ, গাড়ি পার্কিং এর জায়গা রয়েছে, আর কিছু শপিং এর দোকান রয়েছে টুকটাক। এত পরিষ্কার পরিচ্ছন্ন আর এত সুন্দর রাস্তা, চারদিকে গাছগাছালি, যেন ফ্রেশ অক্সিজেন নেওয়ার জন্য একদম মানে দারুণ সুন্দর জায়গা। আর সব জায়গায় পুরো নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, কিচ্ছু পড়ে নেই, সত্যি তাই। এটা হচ্ছে স্কাই ভিউ পয়েন্ট, এখান দিয়ে এন্ট্রি পথ। গাছের মাথায় উঠতে হবে। গাছের মাথায়? এই যে রাস্তা, আরেকটু বাঁশ দিয়ে দিয়ে গাছের মাথায়। ও মাই গড, এই যে বাঁশের তৈরি করা পুরো একদম টপে গিয়ে ওই দূরে একটা ভিউ পয়েন্ট, ওখানে যাবো আমরা। হ্যাঁ, পুরো বাঁশের ওপর দিয়ে যেতে হবে। এই যে পুরো সিঁড়িটা, ওই টপে আমাদের উঠতে হবে।
আমরা এখন একদম গাছের টপে একখানা মাচা মতন করা আছে, তার উপরে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। আর এখান থেকে বাংলাদেশ দেখা যাওয়ার কথা ছিল, কিন্তু মেঘে পুরো ঢেকে আছে, দেখা যাচ্ছে না। প্রচুর গাছগাছালি আছে, আর দারুণ দারুণ সুন্দর জায়গা, বাট খুব রিস্কি জায়গা, পুরো দুলছে জায়গাটা একদম। একটু সামান্য হাওয়া দিলেই দুলছে জায়গাটা, সাবধানে যেতে হবে, আবার নেমে পড়বো। আমরা একটা খুব ভালো জায়গায় খেতে এসেছি, আর জায়গাটা মানে রেস্টুরেন্টের নাম হচ্ছে অ্যাপারটিভ। আর এখানে প্রচুর খাবার দাবার পাওয়া যায়। আমরা এখানে এখন সবাই মিলে খাবার দাবার অর্ডার করবো, খাবো। জায়গাটা বেশ সুন্দর, চারদিকে গাছপালা, আর রেস্টুরেন্টটা এত সুন্দর জায়গায়, তোমাদেরকে কি বলবো, ভিউটা একবার দেখাই। হোটেল থেকে এই রাস্তাটাও পুরো দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে, অসাধারণ। এই যে এখানে পরপর জায়গাগুলো করা আছে, এখানেই বসার জায়গা। আমরা এই প্রথমটায় বসেছি, এরকম অনেকগুলো করা আছে। এটা হচ্ছে ফিশ ফিঙ্গার, এটা হচ্ছে চিকেন রোস্ট। মর্নিং, আর এখন সকালে হয়ে গেছে। আমরা ভিডিওটা কন্টিনিউ করছি, কালকের ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। হ্যাঁ, অ্যাকচুয়ালি কালকে প্রচুর টাইম আমরা রিল্যাক্স করেছি আগের দিনের ট্রেকটা করার পরে, তার জন্য কালকে সেরকম বেশি জায়গায় আমরা যাইনি। সব সময়টা নিজেরা স্পেন্ড করেছি, একসাথে আড্ডা মেরেছি, গল্প করেছি, মজা করেছি। অলমোস্ট লাস্ট দিন চলে আসলো কাছাকাছি, আজকেই শেষ দিন, আমরা নেমে যাবো। তো তার জন্য কালকে টাইমটা একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি বন্ধুদের সাথে। যাই হোক, আপাতত আমরা অন দ্য ওয়ে টু ক্রাং সুরি ফলস। এখানে অসাধারণ একটা ফলস অলরেডি আমরা দেখতে পেয়ে গেছি। আর এখানে ছেলেরাও স্নান করতে পারে, মেয়েরাও স্নান করতে পারে, মেয়েদেরও চেঞ্জিং রুম আছে। আপনারা যদি কেউ চান তাহলে এখানে এসে স্নান করতে পারবেন, মেয়েরাও স্নান করতে পারবেন। হ্যাঁ, আর আমরা এখন নামছি, রাস্তাটা ঠিকঠাক, তবে জল পড়ে আছে বলে একটু স্লিপারি আছে, হালকা হালকা করে নামছি, বাকি ঠিক আছে। আর নেমে দেখাচ্ছি আমি জায়গাটা খুব সুন্দর করে। সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ঠিক আছে। এখানে তো বললাম চেঞ্জিং রুম আছে, সবাই ড্রেস মোটামুটি চেঞ্জ হয়ে গেছে। এই ওকে আগে পাঠা, লিপস্টিক যা যা না প্লিজ। আমরা প্রচন্ড মজা করছি, ছেলেরা তো অলরেডি স্নান করতে শুরু করে দিয়েছে। এই যে পুরো ভিজে গেছি, ঠিক আছে। জামটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাও। অসাধারণ ঠান্ডা বরফের মতো জল, বাট এত মজা লাগছে কি বলবো। আর কিন্তু পা কিন্তু পুরো ঢুকে যাচ্ছে নিচে, পা কিন্তু মানে পুরো একদম নিচটা কিন্তু ভালোই আছে, বলো। পা দিচ্ছে আর পা চলে যাচ্ছে। এখানে এলাম, আমরা স্নান করলাম, প্লাস ফ্রেশও হয়ে নিয়েছি। মেয়েদের জন্য আলাদা চেঞ্জিং রুম রয়েছে, ওখান থেকে চেঞ্জ করে নিতে পারবে। ছেলেদের রুমগুলো রয়েছে। যেটা বলার হচ্ছে সেটা হচ্ছে এখানে লাইফ জ্যাকেট পরতেই হবে, মাস্ট ম্যান্ডেটারি, কারণ অনেকটা গভীর জল। তো লাইফ জ্যাকেট নেওয়ার জন্য যেটা পার পার্সন 50 টাকা করে লাইফ জ্যাকেট, আর এন্ট্রি হচ্ছে 50 টাকা, ঠিক আছে। আর তোমাদের বলি, আমাদের ফলসের নিচটাতে স্নান করা যদি কম জল থাকে তখন মাঝে মাঝে দেয়, এখন জল বেশি আছে। তবে আমার যেটা মনে হলো যে উপরেই স্নান করে বেশি মজা, কারণ উপরে একদম পুল মতন, পুরো ইনফিনিটি পুল মনে হচ্ছিল আমাদের। আমরা ওখানেই বসেছিলাম, মনে হচ্ছিল অসাধারণ একটা জিনিস।
দারুণ লেগেছে, ফলসটাও দারুণ লেগেছে, স্নান করেও খুব ভালো লেগেছে, দারুণ জায়গা, খুব সুন্দর লেগেছে। তোমাদের আমরা সব ভিডিও দেখি, সব ভিডিও প্রতিটা এপিসোড আমি দেখি। সত্যি কোনোদিন ভালো লাদাখের এপিসোডটা তো ফ্যান হয়ে গেছে। হঠাৎ করে দেখা হয়ে গেল, হঠাৎ করে দেখা হয়ে যায়। আমরাও 4 হুইলার নিয়ে বেরোই, আচ্ছা 2 হুইলার নিয়েও বেরোই। থেকে তোমাদের থেকে আমরা মানে শিখেছি যে তারপরে বাইক নিয়ে গাড়ি নিয়ে বেরোনো স্টার্ট হয়েছে। স্বরূপ স্বরূপ ঘোষ। সোনিয়া, স্বরূপ আর স্বরূপ আর সোনিয়া, বেশ ভালো লাগলো দেখা হয়। খুব ভালো, না না খুব ভালো। ট্রাভেল করো, আর গাড়ি নিয়ে বাইক নিয়ে ঘুরতে তো আমি খুব প্রেফার করি। আমি গাড়িটাই খুব প্রেফার করি। যখন লাঞ্চ করতে এত মারাত্মক খিদে পেয়েছে স্নান করার পরে, কি বলবো মানে সাংঘাতিক, পুরো হামলে পুরো মনে হচ্ছে। আর প্রচুর কিছু আইটেম আছে। আমি চিকেন থালি অর্ডার করেছি, পায়েল ভেজ থালির সাথে অমলেট অর্ডার করেছি, তার সাথে মাছ ভাজা আছে। এটা হোক কদিন বাদে আমরা মাছ খাচ্ছি। জাস্ট নিচ থেকে উঠেই আমরা পেয়ে গেছিলাম আইসুরুং অ্যান্ড এইচ বুড়ো হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে হোমস্টে আছে আর রেস্টুরেন্টও আছে। খাবার নিয়ে কোনো কথা হবে না, মানে এত সুন্দর খাবার। মাছ ভাজাটা অসাধারণ করেছিল। হ্যাঁ, অনেকদিন বাদে মাছ ভাজা খেলাম, দারুণ করেছিল। এত সুন্দর মাছ ভাজা পাবো এখানে আমি ভাবিনি। আর পুরো খাবারটা মানে প্রত্যেকটা তরকারি একদম ব্যাপক হয়েছে। ডাল, আলু ভাজি আর একটা তো সবজি ছিল, আর ডিম ভাজা ছিল, চিকেন ছিল, মাছ ছিল। খুব ভালো করেছিল, সব কিছুই ভালো করেছিল খুবই। আমি ভাবছিলাম প্রথমে এক থালি নেবো, কিন্তু তারপরে চেঞ্জ করে চিকেন থালি নিলাম। মানে ভালো করেছিল চিকেন থালিটা, ঝোলটা, চিকেনটাও খুব ভালো করেছিল। আর এখানে লোকাল ভাত দিল। আর এতক্ষণ ধরে স্নান করার পরে মারাত্মক খিদে পেয়েছিল আমাদের সবার। একদম লোকাল খাবার খাওয়া হয়ে গেল। এখানকার লোকাল চাল দিয়েছিল, আর একদম লোকালি যেরকমভাবে রান্না হয় সেরকমভাবে রান্না করেছিল। তো লোকাল খাবারও খাওয়া হয়ে গেল। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর আমরা এখন যাবো গুয়াহাটি। হ্যাঁ, এবারে গুয়াহাটি থেকে যাবো। এখান থেকে 6 ঘন্টা থেকে 7 ঘন্টা লাগবে গুয়াহাটি পৌঁছাতে। এখন 3টে বাজে, ঠিক আছে? তো 9টা বা 10টা বাজবে আমাদের পৌঁছতে রাত্রে। গুড মর্নিং। আর এখন সকাল হয়ে গেছে, বাট কালকে রাতে আমাদের ঘরে এসেছি আমরা 10:30টার সময়, কারণ এখানে হোটেল আমাদের বুক ছিল না। আর সুমন একটা দারুণ হোটেলে আমাদের রেখেছিল, ওই খুঁজেছিল হোটেলটা, তো খুব পছন্দ হয়েছে। আমরা 5 জন, মানে 5টা কাপেল। ঋত্বিকদার বব আলাদা ঘরে ছিল, বাকি আমরা সবাই কাপেল ছিলাম। আর ঘরটাও খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আর খেতে খেতে কালকে আমাদের 1:20 বেজে গেছে, কারণ এসেছি, ফ্রেশ হয়েছি, তারপর খাবার অর্ডার করেছি, আর ওরা বানিয়েও দিয়েছে। খাবারও বেশ ভালো ছিল, তাই জন্য আর ইচ্ছে করছিল না, যে এত টায়ার্ড ছিলাম যে ভিডিওটা কন্টিনিউ করি। তো কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তাই জন্য আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর স্টেটা তো বললাম দারুণ ছিল, খুব সুন্দর ঘুরেছি, খুব সুন্দর এনজয় করেছি। ভিডিওগুলো তো তোমরা এতক্ষণে দেখেই নিয়েছো। যাই হোক, এখানে আজকে ভিডিওটা শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি এতক্ষণ দেখে থাকো, কোনো কারণে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর যাওয়ার আগে যেটা বলি, অলওয়েজ বি পজিটিভ, বি এনার্জেটিক, বি হেলদি অ্যান্ড লাভ ইউরসেলফ। চলো আজকের মতো টাটা।